আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি 60 ভোল্টের চার্জার কিভাবে আপনারা 48 ভোল্ট করে নেবেন। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আপনাদের অনেক সমস্যা হয় 60 ভোল্টের চার্জার 48 ভোল্টের চার্জার নিয়ে। তো 48 ভোল্টের চার্জার কিন্তু অনেক সিলভারের হয়ে থাকে। তো আজকে আপনাদের তামার চার্জার 60 ভোল্টের একটি তামার চার্জার দিয়ে আপনাদের 48 ভোল্ট বের করে দেখাবো। তো এতে আপনাদের চার্জার অনেক ভালো থাকবে এবং গাড়ির চার্জও অনেক ভালো হবে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন। তো দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু নতুন একটি চার্জার। তো এটি আমি অর্ডার করে নিয়েছি একবারের জন্য। তো বাইকটি অনেক কষ্টে আছে, সিলভার তার 48 ভোল্ট বেশিরভাগই হয়ে থাকে। তো ভালো চার্জার পাচ্ছিল না, তো সেই কারণে এই চার্জারটি আমি তাকে এনে দিয়েছি। তো এটি মূলত 60 ভোল্টের চার্জার। তো এটি আমরা আজকে 48 ভোল্টের করে দেব। তো কিভাবে করব, তো অবশ্যই আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারাও এটি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চার্জারটি হোয়াইট কালারের। তো চার্জারটি মোটামুটি গুণগত মান ভালো। তো ম্যানুয়াল বই আছে এখানে, সার্ভিস ম্যানুয়াল। তো আমরা এখন নাটটি খুলে নেব। তো আমরা কভারটি প্রথমে খুলে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি কিন্তু 60 ভোল্ট একটি তামার অটো রিক্সার চার্জার, ইজিবাইক চার্জার বলতে পারেন। তো এটি আমরা এখন ভোল্টেজ মেপে দেখব। তো লাইন দিয়ে দিয়েছি আমরা। তো দেখতে পাচ্ছেন আমরা মিটার দিয়েছি। তো আমাদের কিন্তু 1 নম্বর কাটা আছে, এখন 52.7 ভোল্ট 8 ভোল্ট দেখাচ্ছে। তো এরকম বাড়িয়ে দিলে কিন্তু আস্তে আস্তে আমাদের বাড়বে। তো তারপরেরটাই দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের 10 নম্বর কাটায় কিন্তু 66-67 ভোল্ট দেখাচ্ছে। তো এই 60 ভোল্টের চার্জার কীভাবে আপনারা 48 ভোল্ট বানাবেন, তো আজকে কিন্তু সেইটি দেখাবো আপনাদের। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনাদের চার্জার আর ঘন ঘন ডিস্টার্ব হবে না। সিলভার তার কিন্তু ঘন ঘন ডিস্টার্ব করে। তো এইরকম একটি চার্জার বানিয়ে নিলে কিন্তু আপনাদের অনেক উপকার আসবে। তো এটি করতে হলে আপনারা প্রথমে আউটপুট যে তারগুলো আছে, মোটা তারগুলো, তো তারগুলো আমরা গুনে নিব যেখানে কতটি তার আছে। তো দেখতে পাচ্ছেন আমি গুনে নিচ্ছি। তো ভিডিও অনেক লম্বা হওয়ার কারণে কিন্তু আমরা আপনার টেনে দেখাচ্ছি। তো আশা করছি আপনারা ভিডিওটি ভালোভাবেই বুঝতে পারবেন। তো মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা এখানে কিন্তু গুনে নিয়েছি। তো মোট আমাদের 83 টান বা 83 প্যাচ আছে এখানে। তো 83 প্যাচে যদি আপনাদের 60 ভোল্ট হয়, তো 48 ভোল্ট করতে আমাদের কত ভোল্টেজ লাগবে। তো হিসাবটা কিন্তু আমাদের বের করতে হবে। তো আমরা আউটপুট তার কন্ট্যাক্টটা একটু ছেড়ে দেব, ছেড়ে দিয়ে দেখবো আমাদের আউটপুট এসি লাইন কত হয়। ডিসি আউটপুট তো রেকটিফায়ার ভাড়া হয়ে হয়, আর এসি আউটপুট রেকটিফায়ার ছাড়া যে লাইনটা সরাসরি দুইটা কন্ট্যাক্ট। তো এটি মাপলেই আমাদের আউটপুট পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে আমরা হিসাব করে নিয়েছি। তো 83 প্যাচে 60 ভোল্ট হলে আমাদের 83/60 দিলে 1.38 বেরা হয়। তো 1.38 ইন্টু 48 দিলে আমাদের হচ্ছে 66.24 প্যাচ। তো এই প্যাচটি দিলে কিন্তু আমাদের 48 ভোল্ট বের হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা বাদ দিয়ে দিলাম। তো এখানে আমরা 66.24 প্যাচ মানে 67 প্যাচ রেখে আমরা
আর অবশিষ্ট প্রাইসগুলো আমরা বাদ দিয়ে দিলাম। তো এখানে আমি একটি কন্ট্যাক্ট করে নেব। তো যত সম্ভব চেষ্টা করবেন ভালো তার দিয়ে কন্ট্যাক্ট করার। তো এখানে আমি 2.0 তার নিয়েছি। তো এটি আমরা ভালোভাবে হিসাব করে ইনসুলেশন উঠিয়ে নেব। আমরা মিটার কন্ট্যাক্ট করে নিচ্ছি। আবার যে আউটপুট এসি কত আউটপুট হয়, তো আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে কিন্তু 40 ভোল্ট বের হয়েছে। আর এখানে কিন্তু আমাদের 53 ভোল্ট বের হয়েছে। 53 ভোল্ট এসিতে আমাদের কিন্তু আউটপুট 60 দেখাবে। এটা কিন্তু অবশ্যই 1 নম্বর রেগুলেটরে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হিসাব করে নিয়েছি। তো এখন আমরা বাকি কয়েল না কেটেই আমি এখান থেকে কানেকশন দিয়ে দেব। তো এখান থেকে কাট করলে কিন্তু আপনাদের তারটা ফালানি যাবে। ভবিষ্যতে যদি আপনাদের 60 ভোল্ট দরকার হয়, তো সেক্ষেত্রে কিন্তু আবার আপনাদের পুনরায় তারটি জোড়া দিতে হবে। তো আমি এখানে কাটবো না, এখানে আমরা একটু তারটি বাইর করে নেব হালকা একটু। তো ভালোভাবে ইন্ডিকেটর দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেব। ইনসুলেশন অবশ্যই ভালোভাবে উঠে নিতে হবে। তো এক্ষেত্রে কিন্তু লুজ থাকা চলবে না। তো ইনসুলেশন ভালোভাবে না উঠালে কিন্তু লুজ থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে এটি পেঁচিয়ে টাইট করে নিয়েছি। তো আপনারা এভাবে পেঁচিয়ে টাইট করে নেবেন। তো আমি লুজ প্লাস দিয়ে ভালোভাবে টাইট করে দেব। এখন আমি একে ভালোভাবে সোল্ডারিং করে দেব। যতটুকু সম্ভব ভালোভাবে সোল্ডারিং করতে হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু সোল্ডারিং করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি 67 প্যাচ পরে দিয়ে আউটপুট লুপ বের করেছি। আর বাদ বাকি যে প্যাচ ছিল সেটি কিন্তু আমরা এখন বাদ দিয়ে দিয়েছি। তো আউটপুট যে 60 ভোল্টের মাথা ছিল সেটি আমরা ভালোভাবে পেঁচিয়ে টিপিং করে দেব, ভালোভাবে সেপারেট দিয়ে দেব যাতে এটি কোথাও আটকে না যায়। তো আর সেই ক্ষেত্রে কিন্তু আবার শর্ট হতে পারে, সেজন্য ভালোভাবে টিপিং করে দিলাম। তো আপনারা চাইলে শুধু 48 ভোল্টের জন্য আপনারা তারটি কেটে ফেলতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখন ভোল্টেজ মেপে দেখাচ্ছি। তো 1 নম্বর কাটায় কিন্তু আমাদের 44-এর উপরে ভোল্টেজ দেখাচ্ছে, 2 নম্বরে 46, 3 নম্বরে 47, 48, 4 নম্বরের রেগুলেটরে আমাদের 55, 54, 55 তো এরকম দেখাচ্ছে কিন্তু। তো বন্ধুরা, আমাদের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।